वेलकाम टू सोहेल राना मैथ क्लस। आज के प्राथमिक सहकारी शिक्षक नियोग परीक्षा बार बार आशा कतगुलो गुरुत्वपूर्ण अंक सल्व कर दीची। ए प्लस बी इक्वल टू सेवेन एवं ए स्क्वायर प्लस बी स्क्वायर इक्वल टू 25 होले ए बी समान कत। ये अंकर क्षेत्र हमारा छात्र जीवने सूत्र प्रयोग कर जे भाव अंक सल्व कर सल्व करते अथवा शॉर्ट टेक्निके सल्व कर ले सब चाहते भलो है। ठीक है, कारण जेहेतु परीक्षा हमें नियोग परीक्षार क्षेत्र जेहतु को काता कलो काता थे ना कैलकुलेटर थे ना से क्षेत्र में शॉर्ट ट्रिक अवलम्बन कराटाई भलो। एक क्षेत्र में ख्याल करी ए प्लस बी इक्वल टू सेवेन देव आ। ठीक है, तेल एर मान कत हो बर मान कत हो से एक मान निर्धारण करब। तेल ये जो विवेचना करी एर मान तीन विवेचना करी और बर मान चार विवेचना करी अथवा ए चार बी तीन। ठीक है, साधारण प्रथम मान बड़ो थे पर मान छोटो थे। ठीक है, तेल धरल ए हईल चार और बी हईल तीन। तेल एर जो स्कोयर करी एर जो स्कोयर करी तेल कत है नय और ये हलो षोलो इक्ल टू 25 है जेटा शर्त के फिल आप कर। ठीक है, तर मैं आप बुझते कि एर मान तीन और बर मान चार और यहन केयर करते जमीन स्कोयर प्लस बी स्कोयर इक्ल टू 25 देव आ स्कोयर प्लस बी स्कोयर इक्ल टू 25 तेल ये हमें लिखते परि कि 5 स्कोयर अर्थात स्कोयर प्लस बी स्कोयर इक्ल टू 6 स्कोयर पिथागोरास एक उपपाद्य आ। ठीक है, से अनुसारे ये ए हईल चार दिलाम और बी हलो तीन दिलाम और ये हलो सी हलो पाँच। ठीक है, तेल बुझते जो ए और बी एर मान हलो तीन तेल ए बी कत तीन गुण चार इक्वल टू बारो। ठीक है, ये हलो प्रथम पद्धति हमें अंकटा तीन चार्टे पद्धति अपन देखा दीसि ख्याल करें तेल आंसर पाए गेसि क बारो। ठीक है, ये आकटा नियम देखें तब सब चाहते सहज पद्धति हमें प्रथम देखल आएक्टा पद्धति हलो सूत्र हमें कैकटा नियम देखे दीसि सूत्र जमीन स्कोयर प्लस बी स्कोयर इक्वल टू 25 यहन कि लिखते परि ए प्लस बी होल स्कोयर माइनस टू ए बी। ठीक है, इक्वल टू 25 देव आ छात्र जीवने जो भी सल्व कर ए प्लस बर मान देव आ कत 7 माइनस टू ए बी यटार मान निर्णय करब हमें इक्वल टू 25 बा 7 × 7 = 49 माइनस टू ए बी इक्वल टू एखे हलो 25 49 एदि गाइनस होनपचास ते कत 49 थे 25 गेले हलो माइनस 24 तेल ये माइनसे माइनसे कैंसल दुई द्वारा जो भाग करी तेल थे कत ए बी इक्वल टू 12 ये हलो आप छात्र जीवने जब भी शिखी। ठीक है, से ही पद्धति क्यों ये क्योंकि समय लागे बसि ये अपनी सब आंसर करते पारबें ना। ठीक है, यह अपनी अवश्य शॉर्ट टेक्निक अवलम्बन करबें। पद्धति देखे दीसि तेल आंसर हलो क नम्बर। ठीक है, आकटा पद्धति देखे दीसि क्या करें ए प्लस बी इक्वल टू 7 एवं ए स्क्वायर प्लस बी स्क्वायर इक्वल टू 25 हले ए बी इक्वल टू कत एखे सरसरि अपशने चले जाब ए चार्टे अपशन देव आ क 12 ख 10 ग 6 और लास्टर तो हलो नान तो नान तो एखे जेहतु संख्या ना से विवेचना करब ना। ठीक है, एखे तीनटे अपशन आले तीनटे अपशने जेहतु ए बिर मान चाहसे ए बी बोलते कि बोझाइता से ए गुण बी तर मानी कि ये एक उत्पादक एखे कौनटार उत्पादक सठीक है। ठीक है, आप देखी यार शर्त साथे मिल है प्रथम जेहतु आंसर एक बार पाए गेसि ये बद दिए देखी 10 के लिखते परि 2 × 5 तेल एर मान जो धरी 2 और बर मान जो धर 5 ए धरल 2 बी धरल 5 तेल एर जुगफल की 7 है कि ना तेल 2 और 5 जदि जुग करी तेल 7 है प्रथम शर्त ठीक आथम शर्त कि ठीक आंतु आप द्वित शर्त देखो स्कोयर प्लस बी स्कोयर इक्वल टू 25 है कि ना तेल जेहेतु एके दर्शी 2 और बी के दर्शी 5 तेल एर स्कोयर जदि करी 2² + 5² शर्त कि मिले ना कारण 5² निजे तो 25 तरह से आज 2² तेल कि बेसि हो जाए 29 हो जाए मिले ना कहे 10 आंसर ये सठीक ना एक ही भाव 6 ये सठीक होना कारण 6 के लिखते परि 3 दुकान 6
तीन दुगने छय दुई और तीन जुग कर ले पाँच काजे एखाने आछे ए प्लस बी इक्वल टू सेवेन ठीक आछे এটাকে যদি এ দূরি আর এটাকে যদি বি দূরি তাহলে যোগ করলে হয় 5 আর এখানে আছে a + b = 7 এটাও হয় না ঠিক আছে তাহলে এই দুইটাই যেহেতু হয় না আর এটা হলো নান এটা তো হিসাবে আসে না ঠিক আছে তাহলে বাকি থাকে শেষ অপশন বাকি থাকে খ ভালো তাহলে এটা আমরা দেখি এটা তো आंसर হয়ে যাবে আগেই দেখাইছি ঠিক আছে তারপরে আমরা বিশ্লেষণ করে দেখব এটা 12 12 কে লিখতে পারি কি 3 4 এ 12 3 4 এ 12 তাহলে এইটাকে ধরলাম এ আর এটাকে ধরলাম বি অথবা এটাকে বি ধরলাম আর এটাকে এটাকে এ ধরলাম এটাকে বি ধরলাম ঠিক আছে তাহলে এটা যোগ করলে 3 আর 4 যদি যোগ করি তাহলে কত হয় 7 হয় প্রথম শর্ত পূরণ হয় আবার এদের যদি স্কয়ার করি তাহলে 9 আর 16 9 প্লাস 16 ইকুয়াল টু 25 দ্বিতীয় শর্ত পূর্ণ করে প্রথম শর্ত পূর্ণ করে দ্বিতীয় শর্ত পূর্ণ করে কাজেই এর মান 3 আর বি এর মান 4 অথবা এর মান 4 বি এর মান 3 ঠিক আছে তাহলে आंसर হলো এ আর বি এর গুণফল 3 4 12 প্রথমটা आंसर ঠিক আছে তাহলে আমি এটা তিনটা নিয়মে দেখাইছি ঠিক আছে এরকম শর্ট টেকনিকে যদি আপনি সলভ করতে পারেন এই জাতীয় যত অঙ্ক আসে সূত্র প্রয়োগ করবেন না ঠিক আছে সূত্র যদি প্রয়োগ করেন তাহলে আপনি সব आंसर করতে পারবেন না আপনার ওই ফুল মার্ক পাওয়া হবে না ঠিক আছে কাজেই এইভাবে সলভ করার চেষ্টা করবেন ঠিক আছে আর এইভাবে সলভ করতে হলে আপনাকে আগে ভালোভাবে পড়ালেখা করতে হবে ঠিক আছে এরপরের অঙ্কটা খেয়াল করেন এরপরের অঙ্কে কি বলছে দুইটি সংখ্যার যোগফল 630 এদের অনুপাত 10 অনুপাত 11 সংখ্যা দুইটি নির্ণয় করো ঠিক আছে এই ক্ষেত্রেও আপনি শর্ট টেকনিক অবলম্বন করবেন ঠিক আছে আমি আর ওই আপনি আগে যেভাবে সলভ করেছেন সেই নিয়ম আর দেখাইছি না ঠিক আছে শর্ট টেকনিকে কিভাবে সলভ করা যায় এদের অনুপাত 10 অনুপাত 11 ঠিক আছে যেহেতু যোগ বলা আছে ধরলাম আমি একটা সংখ্যা হলো 10 ঠিক আছে 10x আর একটা সংখ্যা হলো 11x ঠিক আছে তাহলে এই দুইটার যোগফল কত যোগফল হলো 630 তাহলে এখান থেকে আমি x এর মানটা বের করব তাহলে 10 আর 11 কত 21 21x = 630 ঠিক আছে সুতরাং x = আমি যদি 21 দিয়ে ভাগ করি সরাসরি এখানে ভাগ করব 3 21 হলো 63 তাকে একটা শূন্য 30 অর্থাৎ x এর মান পাইছি কত 30 তাহলে একটা সংখ্যা কত একটা সংখ্যা 10x আর একটা সংখ্যা হলো 11x তাহলে 10x এর সাথে আমি x এর মানটা যদি বসা দিই 30 তাহলে একটা সংখ্যা পাইলাম আমরা 300 ঠিক আছে আর একটা সংখ্যা কত 11 11x ঠিক আছে x এর মান হলো 30 তাহলে 3 11 33 ঠিক আছে 330 তাহলে आंसर দেখেন 300 আর 330 গ নাম্বারটা आंसर ঠিক আছে এটা আমি সংক্ষেপে করলাম এরপর ইচ্ছা করলে আপনি ওই যে ছাত্র জীবনে যেভাবে সলভ করছেন সেভাবে সলভ করতে পারেন অনুপাতের যোগফল 10 যোগ 11 ইকুয়াল টু 21 সুতরাং প্রথম সংখ্যা 630 এর 21 ভাগের 10 প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা 630 এর 21 ভাগের 11 কাটাকাটি করে এটা অনেকটা লম্বা হবে সময় অনেক লাগবে এইভাবে সলভ করলে আপনি কখনোই ভালো করতে পারবেন না ঠিক আছে আচ্ছা এরপরের অঙ্কটা দেখেন এরপরের অঙ্কে কি বলছে কোন সংখ্যার 60% থেকে 60 বিয়োগ করলে বিয়োগফল 60 সংখ্যাটি কত এটাও আপনি দুইটা তিনটা নিয়মে সলভ করতে পারেন ঠিক আছে সরাসরি আনসারে চলে যাবেন এই হলো একটা পদ্ধতি আর এটা হলো অঙ্কে থেকে আনসার বের করা ঠিক আছে আনসার থেকে আনসার বের করা এটা একটা পদ্ধতি ঠিক আছে আর একটা পদ্ধতি হলো অঙ্ক থেকে অঙ্কটা সলভ করে আনসার বের করা ঠিক আছে তাহলে খেয়াল করেন কোন সংখ্যা তাহলে ধরে নিলাম সংখ্যাটা x এর 60% সংখ্যার 60% তাহলে এর 60% 60% থেকে 60 বিয়োগ করলে বিয়োগ 60 ঠিক আছে বিয়োগ করলে বিয়োগফল হয় 60 তাহলে সংখ্যাটা কত তাহলে সংখ্যাটা তো ধরে নিছি x x এর মান বের করব এখানে তাহলে x এর 60% কথার অর্থ কি x ইনটু 100 ভাগের 60 মাইনাস 60 ইকুয়াল টু 60 বা 100 100 আমি কেটে দিলাম x ইনটু 6 নিচে হলো 10 ঠিক আছে তাহলে এই 60 যদি এদিকে নিয়ে যায় তাহলে প্লাস হবে তাহলে 60 আর 60 হলো 120 60 আর 60 120 60 আর 60 হলো কত 120 ঠিক আছে তাহলে এখন বা এটাকে যদি আমি সলভ করি এটাকে আমি যদি সলভ করি কেল করেন এখান থেকে আমরা x এর মান বের করব ঠিক আছে তাহলে 6x = আর গুণন করলে হবে
1200 ঠিক আছে তাহলে x ইকুয়াল টু সুতরাং x ইকুয়াল টু কত হয় 6 দ্বারা যদি ভাগ করি 2 200 সুতরাং x ইকুয়াল টু 200 তাহলে आंसर দেখেন 200 সংখ্যাটা ঠিক আছে এই 200 এর পরের অঙ্কটা খেয়াল করেন ইচ্ছা করলে এখান থেকে বের করা যায় ঠিক আছে আচ্ছা এর পরের অঙ্কটা খেয়াল করেন x স্কয়ার মাইনাস 3x প্লাস 1 ইকুয়াল টু 0 হলে x স্কয়ার মাইনাস 1 বাই x স্কয়ার ইকুয়াল টু কত 5 root 3 এর পরে আনসার আছে 3 root 5 4 root 5 6 root 5 ঠিক আছে তাহলে এদের মধ্যে সঠিক হবে কোনটা তাহলে প্রথমে তো দেওয়া আছে কি x স্কয়ার মাইনাস 3x প্লাস 1 ইকুয়াল টু 0 এখন খেয়াল করেন এখানে মান চাইছিল x স্কয়ার মাইনাস 1 বাই x স্কয়ার সমান কত তাহলে আমরা কি জানি a স্কয়ার মাইনাস b স্কয়ার সমান a প্লাস b ইনটু a মাইনাস b তাহলে একবার আমাদেরকে a প্লাস b এর মান বের করতে হবে আরেকবার আমাদের a মাইনাস b এর মান বের করতে হবে ঠিক আছে তাহলে আমরা এখান থেকে প্রথমত বা এই ধরনের অঙ্ক x স্কয়ার প্লাস 1 ইকুয়াল টু এই 3x টাকে আমি ডান দিকে নিয়ে গেলাম ঠিক আছে এরপরে আমি এইটাকে x মুক্ত করব বা x দ্বারা যদি উভয় পক্ষকে ভাগ করে দিই x প্লাস 1 বাই x x দ্বারা উভয় পক্ষকে ভাগ করলাম এটাকে যদি x দ্বারা ভাগ করি x প্লাস 1 বাই x ঠিক আছে তাহলে থাকলো কত 3 তাহলে এইটার মান কি একবার x প্লাস 1 বাই x হবে আরেকবার x মাইনাস 1 বাই x হবে তাহলে একটা মান আমরা পাই গেলাম ঠিক আছে এখন x মাইনাস 1 বাই x এই মানটা আমরা নির্ণয় করব ঠিক আছে তাহলে খেয়াল করেন আবার আমরা জানি কি a মাইনাস b হোল স্কোয়ার ইকুয়াল টু এটা অনুসিদ্ধান্ত আছে a প্লাস b হোল স্কোয়ার ঠিক আছে তাহলে a প্লাস b হোল স্কোয়ার এরপরে কি হবে মাইনাস 4 a b ঠিক আছে তাহলে এইটা এটা ক্যান্সেল তাহলে এটার মান পাইছি কত 3 3 স্কয়ার মাইনাস 4 তাহলে কত হলো 5 9 থেকে 4 কে লাগা 5 9 থেকে 5 কে লাগা 4 কে লাগা 5 ঠিক আছে তাহলে এটার মান পাইলাম 5 তাহলে সুতরাং x মাইনাস 1 বাই x ইকুয়াল টু রুট ওভার অফ 5 ঠিক আছে এরপরে এখন এই দুটো মান বসাই দিব তাহলে এখানে রুট 5 পাইলাম আর এখানে 3 পাইলাম তাহলে তার মানে এই দুটো যদি গুণ করি 3 রুট 5 ঠিক আছে তাহলে এই ক নাম্বারটা আনসার ঠিক আছে যেহেতু আগেই বলছি এটা x স্কয়ার মাইনাস 1 বাই x স্কোয়ার অর্থাৎ a প্লাস b ইনটু a মাইনাস b ঠিক আছে তাহলে এইটা আর এটার গুণফল ঠিক আছে এইটার এটার গুণফল আর যদি না বুঝেন তাহলে দেখাই দিতে হয় x স্কয়ার মাইনাস 1 বাই x স্কোয়ার ইকুয়াল টু x প্লাস 1 বাই x ইনটু x মাইনাস 1 বাই x তাহলে এটার মান পাইছি 3 আর এটার মান পাইছি রুট 5 ঠিক আছে তাহলে এইটাই আনসার তাহলে আনসার হলো ক নাম্বার ঠিক আছে আশা করি বুঝতে পারছেন ধন্যবাদ